আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ওয়েলকাম টু মাই ক্রিপ্টো ওয়ার্ল্ড। তো গাইস, আজকে আমরা কথা বলবো ক্যাটস নিয়ে, কারণ ক্যাটসের কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। আর আপনারা রিসেন্টলি জানেন যে আমরা ডগসের থেকে কিন্তু ভালো প্রফিট করতে পারছি, অ্যান্ড এখন কিন্তু আমরা ক্যাটসের পারি আসছে, কারণ ক্যাটসও কিন্তু আমাদের এখন ভয়ঙ্করভাবে পেমেন্ট দিতে যাচ্ছে। অ্যান্ড এটা কিন্তু আশা করি যে ডগসের মতনই পেমেন্ট দিবে, হয়তো বা অত বড় পেমেন্ট না দিলেও হয়তো বা ওরকম দিতে পারে। আপনারা কিন্তু রিসেন্টলি জানেন ডগস কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট করছে। তো ডগসের কথা না তুললে নাই, তো ক্যাটসের কী আপডেট আছে এটা নিয়ে কথা বলি। ফার্স্টে একটা গুড নিউজ দিব আপনাদের জন্য। ফার্স্টে একটা গুড নিউজ যে আপনারা যদি এখানে দেখেন, এটা কিন্তু বাইন্যান্স অফিসিয়ালি, আমি আবারও দেখা দিই, আপনারা অনেকে বিশ্বাস যদি না করেন। তো এখানে দেখেন বাইন্যান্স কিন্তু ব্লুটিক আছে। তো আপনারা যদি এখানে দেখেন, ওই বাইন্যান্সে কিন্তু অফিসিয়ালিভাবে একটা পোস্ট করছে, যেখানে কিন্তু ক্যাটসের কিন্তু একটা দেওয়া আছে, ছবি দেওয়া আছে। তো আমরা কিন্তু জানি নর্মালি বাইন্যান্সে কোনো কিছু লিস্ট হওয়ার আগে তারা কিন্তু একটা সংকেত দেয়। এই দেখেন, আমরা কিন্তু যখন ডগসের সময় যখন আসছিল তখনও কিন্তু সেরকমভাবে একটা সংকেত দিছিল, বা যে কোনো নোট কয়েন বলেন, ই কয়েন বলেন, সব সময় কিন্তু কোনো না কোনো সংকেত দিয়েই থাকে এই বাইন্যান্স। কিন্তু এখন কিন্তু আপনারা দেখতেই পারলেন যে ক্যাটসেরও কিন্তু তারা আপডেট দিয়ে দিচ্ছে। দেখেন, আপনারা যদি দেখতে করেন, এখানে যদি লক্ষ্য করেন উপরের দিকে, এই যে দেখেন, এখানে কিন্তু দেখতেই পারবেন, এখানে কিন্তু ক্যাটসরে উদ্দেশ্য করে দিচ্ছে বাইন্যান্স, কারণ এখানে কিন্তু বাইন্যান্সে লিস্ট হবে এই ক্যাটস। তো এখানে অনেক কমেন্ট আছে, বাইন্যান্স কিন্তু রিপোর্ট করছে যে পাওয়ার আছে এরকম আর কি। তো যাই হোক, তো এখন মেন টপিকে আসি। এখানে যদি আপনারা লক্ষ্য করেন, অবশেষে কিন্তু ক্যাটস কিন্তু বাই সেল হইতেছে, কিন্তু এটা কিন্তু পিওর মার্কেটে, তার কারণে কিন্তু একটু ঝামেলা। কিন্তু লিস্ট কবে হবে এটার কোনো আপডেট নাই। তো আমি আপনাদের একটু আজকে প্রাইসটাও দেখায় দিব। আপনারা যদি এখানে দেখেন, ক্যাটস কিন্তু বড় একটা পার্টনারশিপ করছে বিটগেটের সাথে। এখানে যদি দেখেন, বিটগেটের সাথে রিসেন্টলি অনেক দিন ধরে কিন্তু তারা পোস্ট করতেছে অনেক রকমের, যে বিটগেটের সাথে তারা পার্টনারশিপ করছে। ক্যাটসের অনেক পোস্ট আছে এরকম অনেক রকমের, তারপরে কিন্তু তারা অনেক রকমের আপডেট শেয়ার করতেছে। এখানে যদি আপনারা রিসেন্টলি একটা আপডেট দেখেন, এখানে কিন্তু তারা পিওর মার্কেটে আসছে, আর পিওর মার্কেট অফিসিয়ালি একটা প্রাইস শো করতেছে। এখানে যদি আপনারা দেখেন, এই দেখেন, এখানে কিন্তু তারা একটা প্রাইস অ্যাকসেপ্ট করে দিছে, মানে এই প্রাইসে কিন্তু এখন ট্রেড চলতেছে। এখানে কিন্তু পিওর মার্কেটে কিন্তু একটা আশা করা যায় যে এর আশেপাশে প্রাইস থাকবে। তো রিসেন্টলি দেখেন, এই ডান সাইডে যদি আপনারা লক্ষ্য করেন, প্রথমে কিন্তু ভলিউমটা খুব বেশি ছিল, প্রাইস প্রেডিকশন আপনারা যদি নিচে দেখেন খুব বেশি ছিল, কিন্তু আস্তে আস্তে কিন্তু এইখানে লো হয়ে গেছিলো, তারপরে কিন্তু আস্তে আস্তে ডাউনে যাইতেছে। আশা করা যায় যেটা বাইন্যান্সে যদি লিস্ট হয়, ডগসের মতন বড় একটা যদি তারা সামাল দিতে পারে, তাহলে কিন্তু এটাও সামাল দিতে পারবে। এটা একটা বড় বিষয় না ক্যাটসের জন্য। তো আশা করা যায় যে ক্যাটসও কিছু একটা করবে। তো এখন আমরা যদি ক্যাটসের কিছু টাস্ক নিয়ে আপনাদের সাথে কথা বলি, সিম্পলি আপনারা কিন্তু বুঝতে পারলেন যে কি বিষয়টা, মানে কবে লিস্ট হবে। আর একটা কথা, লিস্টের বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার করে নাই ক্যাটস, কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার করে নাই এই লিস্টের ব্যাপারে। কিন্তু আপনারা কিন্তু এই ক্যাটসের অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, কারণ টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু অবশ্যই পাবেন। আর আপনারা যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই, তারা কি করছেন বাইকে, টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ এই গ্রুপে কিন্তু সব রকমের আপডেট শেয়ার করা হয় টাইম টু টাইম। অ্যান্ড তাছাড়া কিন্তু এখানে টপ 10 মাইনিং বটও কিন্তু এখানে অ্যালার্ট করা হয়েছে। তো আপনারা চাইলে এটির ভিতরে জয়েন হয়ে নিতে পারেন। অ্যান্ড তাছাড়া কিন্তু এখানে ওয়াল মাইনিংয়ের সেক্টর আছে, এখানে এসে কিন্তু যে কোনো মাইনিংয়ের উপরে ক্লিক করলে কিন্তু ওই মাইনিংয়ের সব ডিটেলস এসে করবো, আপনি ইজিলি জয়েন করে রাখতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। প্রিয় ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।